ওকে, তো আমরা ছিলাম কেভি নিয়ে, এবার একটু মুভ করি মাহাদি ভাইয়ের ম্যাকি নিয়ে। ম্যাকিতে মাহাদি ভাই বলেছে যে এগুলো 15 ইঞ্চ, দে আর কোয়াইট পাওয়ারফুল অ্যান্ড হেভি। এখানে 3টা স্পিকার আছে, বড়, লো, মিড অ্যান্ড হাই। তো মিডের যেটা আগে বলছিলাম যে ভয়েসের জন্য দে ওয়ার্ক রিয়েলি ওয়েল। আমার কাছে সিমিলার রিগ আছে প্রিসোনাসের, যেগুলো ভয়েসের জন্য খুবই বেটার কাজ করে। নিচে আছে রোড আর্টের, রোড আর্ট, এগুলো 12 ইঞ্চ করে ডুয়াল টুইন সাব ইন দেয়ার, কিন্তু এগুলো নট অ্যাক্টিভ, অনলি হিয়ার শুধু 4 পেয়ার সাব আছে যেগুলো অ্যাক্টিভ না, যেগুলো প্যাসিভ, বাট দে রিয়েলি ওয়ার্কস ওয়েল। এর পাশে আমরা যাচ্ছি জেবিএল নিয়ে একটু মাহাদি ভাই বলেন আপনি। আচ্ছা, জেবিএল এর 18, এগুলো হচ্ছে জেবিএল এর 18 ইঞ্চ, মানে স্টার্টিং পয়েন্টে অ্যাক্টিভ সাব, এবং জেবিএল এর এগুলো হচ্ছে 15 ইঞ্চের। জেবিএল এর 15 ইঞ্চ আমার কাছে এরকম এক পেয়ার আছে, আর জেবিএল এর সাব এক পেয়ার আছে। সো দে অলরাইট, জেবিএল সবাই জানে, ওয়েল নোন একটা ব্র্যান্ড জেবিএল। সেই হিসেবে জেবিএল অনেকজন জেবিএল পছন্দ করে, অনেকজন বলে যে আমার জেবিএল এর সাউন্ড চাই, সেই জন্য আমি জেবিএলটাও রেখেছি, যেন জেবিএল কাউকে অসন্তুষ্ট করতে চাই না। কিন্তু আমার জন্য একটু কষ্ট হয়ে যায় যে এগুলো রাখাটা অনেক বেশি স্পেস দখল করে রাখে সবসময়ই। স্পেশালি আমরা আসবো এগুলো। যেমন একটা কথা বলে রাখি যে ইংলিশে অনেকেই যারা ওয়াইন বা এগুলো নিয়ে আলাপ করে তারা বলে যে যত পুরনো হয় তত দাম বাড়তে থাকে। তো টেকনোলজি যত নতুন হয় তত তার মানে বিকাশ হতে থাকে, কিন্তু মাহাদিভাইয়ের ফান্ডাটা আবার ডিফারেন্ট। অনেক ওল্ড স্কুল স্পিকার সে রেখেছে যেগুলো 20-25 বছর 30 বছর আগের টেকনোলজি, বলে ওইগুলার মতন কোয়ালিটি এখনো পাওয়া যায় না। তো পুরানো চাল ভাতে বাড়ে, ব্যাপারটা এরকম বলছে। তো এবার আসি টার্বো নিয়ে মাহাদি ভাই। হ্যাঁ, টার্বো হচ্ছে এইটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ওয়ান অফ দ্য বেস্ট লো পার্ট সে ক্যারি করে, মানে লো এই পর্যন্ত উচ্চ। হ্যাঁ, আমার উচ্চতা প্রায় 6 ফুটের মতন আর কি, আমি 5 ফুট 10 বা 11 এরকম। তো আমার এই পর্যন্ত এই টার্বো, এগুলো 120 কিলো করে ওজন। সরি মাহাদি, আমি আপনাকে থামালাম এই জন্য। অ্যারিনাতে আমরা যে বড় বড় কনসার্টগুলো দেখি, যেমন মেটালিকা বা গানস এন্ড রোজেস, লিঙ্কিন পার্ক, ওই ধরনের বড় কনসার্টগুলোতে এই ধরনের সাবগুলা মানে কি বলবো, এগুলো গ্রাউন্ড স্ট্যাক নিচে থাকে অনেক, মেবি দে ইউজ হান্ড্রেডস অফ দেম, বাট এই সেম কোয়ালিটি সাব তারা ইউজ করে। এখন টেকনোলজি পাল্টিয়েছে, হয়তো মোর লাইনারের মোর ডিজিটাইজড তারা সাবগুলো ইউজ করে, কিন্তু এগুলো এখনও মানে যে পরিমাণ গ্রাউন্ড কাঁপানো যে শেকিং আমরা পাই, দিস ইজ কমপ্লিটলি ডিফারেন্ট, এবং এর জন্য হেভি পাওয়ারফুল অ্যাম্প দরকার। বলি এটা হচ্ছে টার্বো বেসিক্যালি টার্বো সাউন্ডের এরা জয়েন উইথ আরসিএফ। তো এখানে 18 এক একটা সাবে 18 করে আছে। তো এক একটা কাভারেজ করে প্রায় অরিজিনাল আরএমএস কাভারেজ করে প্রায় 1400 ওয়াট অরিজিনাল আরএমএস। এক একটা বক্স, এক একটা বক্সে 2টা করে আছে, 2টা স্পিকার 18 ইঞ্চ করে, এখানে 2টা 18 ইঞ্চ করে আছে এই আর কি। আর উপরে যে নতুন স্টাইলের আরসিএফ এর যে এগুলো হচ্ছে জিয়ামরিচের মতন, আরসিএফ ওয়েল নোন ব্র্যান্ড, বাট এইগুলো আর কি ছোট করে আমাদের রাখা যায়, একদম হ্যান্ডি করে কোথাও সাউন্ড আমরা করতে গেলে এই আরসিএফ স্পিকারগুলো ব্যবহার করে। এগুলো ছোট হলেও দাম অনেক বেশি, কারণ এগুলো জিয়ামরিচ ওইভাবে কাজ করে। আচ্ছা, এটা এই দুটো ছিল কিন্তু প্যাসিভ, এবং এগুলো কিন্তু সব অ্যাক্টিভ স্পিকার। আচ্ছা, এইদিকে আসি, এই দুটো হচ্ছে প্যাসিভ স্পিকার অ্যাগেন, এগুলো বুলফ্রগের স্পিকার, দুটো 15 এবং একটা হাই রাখা আছে, ডবল পেয়ার অফ দিস। এগুলো ফ্যান্টাস্টিক কাজ করে। আমরা গত 2016 সালে এই স্পিকারগুলো আমরা অ্যাপমা ইউজ করছিলাম। আমাদের যে অ্যাপমা হচ্ছে এখানকার অস্ট্রেলিয়ান বাংলাদেশিদের একটা ব্যান্ড অ্যাসোসিয়েশন। আমরা একটা কনসার্টের আয়োজন করেছিলাম 2016-এ অ্যাপমার ব্যানারে। ওই কনসার্টে কিন্তু আমরা এই আপনার বুলফ্রগ, এগুলো মেড ইন ইউএসএ, বুলফ্রগ এবং এই যে টার্বো সাব, তারপরে আমার আরো কিছু প্যাসিভ, শুধু ওটা সম্পূর্ণটাই আমরা প্যাসিভ দিয়ে করেছিলাম, তাই না রহমান ভাই? হ্যাঁ, আমরা অলমোস্ট প্যাসিভ, শুধুমাত্র আমরা ইন হাউসে আপনার ফ্লোর মনিটরগুলো শুধু আমরা অ্যাক্টিভ ইউজ করছিলাম। আর বাকি